28 জানুয়ারি সানডে। আজকে ফার্স্ট রিজন বেরিয়েছিলাম হচ্ছে আমার বাইক 1 বছর কমপ্লিট করলো, ওকে, তো পলিউশন সার্টিফিকেট করানোর ছিল। সো আজকে বললো সানডে সেটা হবে না। এবার সেকেন্ড রিজন হচ্ছে আজকে সানডে, বাইকটা 1 সপ্তাহ চলেনি, তো বেরিয়ে পড়েছি এটা চালাতে। এখন আছি হচ্ছে চিন্তামণিকর বার্ড সেঞ্চুরি সোনারপুর। ডেস্টিনেশন হচ্ছে ভেবে রেখেছি ক্যানিং, ওকে। এখন বাজে হচ্ছে সকাল 9টা, বাড়ি ফিরে আসার কথা 12টার মধ্যে। এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, 1 ঘন্টা লাগার কথা। আর আমার এফজেড আপাতত পলিউশন ছাড়াই চলবে, ওকে। আশা করি 10টার পরে চেষ্টা করবো অন্য কোনো পেট্রোল পাম্পে ঢোকার, দেখি হয় কিনা। তো আজকে একটা 50 কিলোমিটার রান আছে, ওকে, টোটাল 100 কিলোমিটার হয়ে যাবে। আজকে আমি একাই বেরিয়েছি, ভাই আসেনি, তো মোটো ব্লগ হবে না, ওকে। যেখানে থামবো সেখানে একটু করে ভিডিও করে দেবো। আর দেখা হচ্ছে আজকে মাতলা নদী। বারুইপুর রেল ক্রসিং, মোট 3টে লোকাল ট্রেন স্টেশনে এসে টুকটুক করে ক্রস করছে। গেটের দুপাশে ট্রাফিকের লাইন, 8 ঘন্টা রোদের মধ্যে দাঁড়িয়ে। বাড়ি থেকে করে আসা প্ল্যানে তৎক্ষণে আরআইপি হয়ে গেছিল। ঘড়িতে সকাল 10টা, এসে পৌঁছলাম উত্তরভাগ ব্রিজে। সামনে এটা কাটা খাল, যার একটা অংশ চলে গেছে পিয়ালি নদীতে, এমনকি আদিগঙ্গা এর সঙ্গে যুক্ত। রাস্তা ভীষণ খারাপ, সঙ্গে সময় প্রচুর লাগছে। ওখানে দাঁড়িয়ে ভাবছিলাম ফিরে যাবো কিনা। না, নেভার ব্রো। দাঁড়িয়ে আছি মাতলা ব্রিজের মাঝখানে, ওদিকে এরকম দৃশ্য, আমার পাশে ওটা হচ্ছে মাছলা নদীর পাড়, মাঝখানে এরকম জঙ্গল, দূরে হচ্ছে আনফিনিশড রেলওয়ে ব্রিজ, আর এই পুরোটা মিলে হচ্ছে মাতলা নদী। মাঝখানে এখানে একটা বড় দ্বীপ তৈরি হয়েছে। আর মাতলা ব্রিজটা মাখন রাস্তা। এদিকে হচ্ছে কলকাতা, পিছন দিকে এদিকে চলে গেলে ওই দিকে পড়বে হচ্ছে সুন্দরবন, সামনে আরেকটু গেলে বাসন্তী হাইওয়ে। হেলমেটটা খুলতে মাতলা নদীর ঠান্ডা হাওয়া যখন কপালে লাগলো, তখন ঘড়িতে 11টা বাজে। ক্যানিং ব্রিজের ঠিক নিচে একটা পাড়ার রাস্তায় রাখলাম বাইকটা। রাস্তা থেকে উপরে উঠে নদী পাড় থেকে ভিউটা দেখতেই আজকে বেরোনোটা হয়ে গেল সাকসেসফুল। এখন ঘড়িতে বাজে 10টা 50। বাইকটা একদম এক্স্যাক্ট 50 কিলোমিটার ক্লক করেছে, ওকে। সামনে হচ্ছে মাতলা নদী, এখানে পুরোপুরি জায়গাটা ঘাট করা আছে। চলো নিচে নামা যাক। দূরে একটা অসমাপ্ত ব্রিজ, মাঝখানে এটা কিন্তু ওপার নয়, এটা একটা মাঝখানে ছোট আইল্যান্ড তৈরি হয়েছে। ওপারটা হচ্ছে সেই দূরে দেখা যাচ্ছে গাছের সারি, এই যে এখানে জল দেখা যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি নদীর ছোট সাইডটা, ওদিকে আরও বড় সাইড আছে। এটা হচ্ছে মাতলা ব্রিজ। প্রায় 8:30টায় ঘর থেকে বেরিয়ে এখন এখানে ক্যানিংয়ে পৌঁছেছি হচ্ছে 10টা 50, ওকে। সাধারণত লাগার কথা 1.5 ঘন্টার মতো, কিন্তু এখানে সব কিছু ক্রস করে গেছে। তার কারণ হচ্ছে বারুইপুর রেলগেটে প্রায় 1/2 ঘন্টা দাঁড়িয়েছিলাম, 3টে ট্রেন ক্রস করেছে স্লো ধীর গতি, তার সঙ্গে সেরকম ট্রাফিক। বারুইপুর থেকে ক্যানিংয়ের যে রাস্তাটা, এখন পুরো রাস্তায় কাজ চলছে, ট্রাক্টর দিয়ে পুরো রাস্তাটা একেবারে কেটে কেটে গেছে। তো সেখানে বাইকের টায়ারের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখন আমার পিছনে এখন একটা খড়ের গোলা, বসে আছি হচ্ছে এরকম একটা পাড়ে, আর সামনে মাতলা নদী। বাইকটা নিচে আছে, সামনে হচ্ছে মাতলা ব্রিজ। এই ব্রিজটাকে একটু দূরে গিয়ে একটা ইউটার্ন নিয়ে এই রাস্তা এসেছি, ওকে। বাড়িতে গুগল ম্যাপেও দেখছিলাম একটা অসমাপ্ত ব্রিজ, সব পিলারগুলো ওদের মাঝখানে পড়ে আছে। বুঝতে পারছিলাম না এখানে অলরেডি ব্রিজ আছে, গাড়ির ব্রিজ যখন তখন আরেকটা হয়েছে কেন। এখানে জিজ্ঞেস করে বললো এটা রেল ব্রিজ, ট্রেনের ব্রিজ, অ্যাবান্ডেন্ট হয়নি, ওকে, এখনও কমপ্লিট হবে। এই যে দূরে দেখা যাচ্ছে। See the constellations, they remind
রেল ক্রসিংয়ে আধ ঘন্টা, তারপর এত খারাপ রাস্তা, সব কিছু মিলিয়ে 2 ঘন্টার উপরে বেরিয়ে গেছে। বাড়ি পৌঁছানোর কথা ছিল 12টার মধ্যে, কিন্তু এখন মনে হচ্ছে হবে বলে অন্তত একটু বসে থাকি। এরপর যাবো হচ্ছে লর্ড ক্যানিংয়ের বাড়ি। এই দিকটা করে হবে লর্ড ক্যানিংয়ের বাড়ি, ব্রিজটা পেরিয়ে সামনে বাজার পড়ে, তো সেখানে খুব ধীরগতিতে চালাতে হয়। ওকে, একটু সামলে। রাস্তাটা খুব একটা ভালো না অ্যাকচুয়ালি বাইক ট্রিপের জন্য, প্রচণ্ড স্ট্রেসফুল। গঙ্গার এপারে অ্যাকচুয়ালি অত ভালো রাস্তা নেই, NH 12টা যদি না হচ্ছে, ওপারেই একমাত্র NH 19টা বেটার। চলো, আধ ঘন্টার উপর এখানে দাঁড়িয়ে এবার বেরোনো যাক। বাজে 11:15। তো বাইকের নিউ প্রবলেম, স্টার্ট হওয়ার সময় ইঞ্জিন লাইট জ্বলে উঠছে। চলো এবার তাহলে বেরোনো যাক। ওকে, এবার আমরা যাবো হচ্ছে লর্ড ক্যানিং হাউস। এইখান থেকে নেমে ওই দিকটা করে পড়বে লর্ড ক্যানিং হাউস। সামনে গিয়েই মাতলা নদী শেষ হয়ে গেছে অ্যাকচুয়ালি, বেশি নেই, এত চওড়া নেই। সামনে গিয়ে সামনে পড়বে হচ্ছে মৌখালি ব্রিজ, আমরা চেষ্টা করবো যাওয়ার। আর এই নদীটা কিন্তু বৃষ্টি হলে জল আসে না, এই নদীটা হচ্ছে সমুদ্রে যখন জোয়ার আসে তখনও এখানে জল থাকে, আর ভাটা থাকলে এখানে আগে লোকে হেঁটেও পার পেরিয়েছে নদীটা। মাতলা ব্রিজ থেকে 1.6 কিলোমিটার দূরে চলে এসেছি লর্ড ক্যানিং হাউস। হিয়ার ইট ইজ। কোনোরকম দেখে বোঝা যাচ্ছে রক্ষণাবেক্ষণ হয় না। এই রাস্তা সামনে তোরণ করা ছিল কোনো দিন, আর এদিকে হচ্ছে বাড়িটা লেখা আছে হেরিটেজ সাইট, কিন্তু সেই সাইটের সম্মান দেওয়া হয়নি। গুগল ম্যাপসে অ্যাটলিস্ট মেনশন করা আছে, এটাই অনেক। আর সামনে মাঠে জাস্ট আড্ডা মারার জায়গা, ভিতরে ঢোকা নিষেধ। এটার ফার্স্ট ফ্লোরও আছে উপরে। See, this is supposed to be a heritage site, but তার অবস্থা এখন অনেকটা এইরকম। সামনে ঢোকার জন্যে এখানে বন্ধ করে রেখেছে, কিন্তু একটুও কেয়ার করা হয়নি। বাড়িটা যে খুব ছোট কিন্তু তাও নয়, সাইজ বিশাল। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, জাস্ট ভিতরটা দেখো। ও, এটা একটু কেয়ার ডিজার্ভ করতো। কাম অন ম্যান, বাড়িটা যথেষ্ট সুন্দর। উপরে ওঠার সিঁড়ি বাইরে থেকে দেখা যাচ্ছে, কিন্তু সেই সিঁড়ি আপাতত কোনো অস্তিত্ব দেখা যাচ্ছে না। এই কাঠগুলো সিঁড়ি ছিল কোনোভাবে, কিন্তু তার স্ট্রাকচার কীভাবে কী ছিল কিছু বোঝা যাচ্ছে না, এতটাই খারাপ অবস্থা। উপরে ছাদ বেরিয়ে পড়েছে আর নিচে জঙ্গল। লর্ড ক্যানিং হাউস, নিচে একটা সুড়ঙ্গ টাইপের, কোথাটা চলে যাচ্ছে সেগুলোটা, সে তার কাঠের জানলা। এটা হচ্ছে বাড়ির পিছন দিক। এটা হচ্ছে মৌখালি ব্রিজ। একটু আগে যেখানে ছিলাম মাতলা নদী, এটা সেই মাতলা নদী এখানে এত ছোট হয়ে গেছে। বাড়িতে বলে এসেছিলাম 12টায় ফিরবো, এখন বাজে 11:30। এখানে আসতে লেগেছিল সময় প্রায় 1.5 ঘন্টার উপরে। জানি না কখন পৌঁছায়, দেখা যাক। এটা ছিল হচ্ছে লর্ড ক্যানিং হাউস।
এবার বাড়ি যাব। চলো, রবিবারে একটা ঘোরা হয়ে গেল। ক্যানিংটা ভালোই লাগলো এখানে এসে, কিন্তু আসার যে রাস্তাটা যতদিন না ভালো হচ্ছে ততদিন আপডেট না পাওয়া পর্যন্ত আর আসা উচিত নয়। মানে খুবই বাজে রাস্তা, ঠিক আছে। মাঝখানে ট্রাফিক তো বলার কথা নয়, আর রাস্তায় পুরো ক্রেন দিয়ে চেঁচে রেখেছে রাস্তাটাকে। মানে বাইকের অবস্থা, টায়ারের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ওকে, সো চলো। এই যে দূরে হচ্ছে আগে যেরকম রাস্তা ছিল, এখন এইভাবে রাস্তাটাকে কাটা হয়েছে, পুরো রাস্তা কাটা হয়েছে। এই যে সামনে কাজ চলছে, সামনে কাজ চলছে, মানে ভালো রাস্তাকে এভাবে কেটেছে, এটা মানে আরও ভালো করার আইডিয়া। কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরো রাস্তায় এরকম, তা একটা এরকম করতে করতে যাচ্ছে সাপের মতো।